আমি ধান গাছ ভাঙি। চলে গেছে বেটা ছেলে চলে গেছে বাবা বেশি কিছু বলবো না আমার স্বামীর নাম হলো
কি বিচ্ছিরি স্বামী দেখো একবার বলে স্বামীর নাম নাকি বিচ্ছিরি স্বামী একবার বলি এই দেখো বাকি নেই আমরা একেবারে বুঝতে পারিনি তুমি আরেকটু কষ্ট করে বলো বুঝতে পারি না না কেন আমার স্বামীর নাম হলো তুচ্ছাই আবার বলে আমার স্বামীর নাম বিচ্ছিরি স্বামী একেবারে জিজ্ঞাসা করি তাহলে তোমার নামটা কি গো আমার নাম শুনবি আমার নাম হলো কেন কথা বলা তার আগে তুমি আমাকে সে কথা দাও আমি যা বলবো তুমি তাই শুনবে ঠিক আছে তুমি যা বলবে আমি তাই শুনবো তোমার দ্বারা হবে না না তুমি জল ছাড়ছো
জল ছিল জল ছাড়াটা মনে হয় কষ্ট কম ঠিক আছে জল ছাড়ি ছাচো ছেছি ও জল ছাচে এ ও যা ছাচে দেব ভোলা নাথ ভোলা জল শেষ হয়নি বড্ড কষ্ট হচ্ছে আমি ছেড়েও কি তুমি কিন্তু আমাকে ছেলে কথা দিয়েছ আমি যা বলবো তুমি তাই শুনবে তুমি আমি একসঙ্গে যাবো একসঙ্গে যাবে তুমি মাছের হাড়িটা মাথা করে নেবে তাহলে আমি যাবো তাহলে যাবো আমি যাবো পয়সা গুলো আমি নেবো তুমি মাছ বিক্রি দেখো ওই পাড়ায় পাড়ায় গিয়ে বলবে আমি যদি বলি মায়েরা তুমি কি বলবে বলতো কি বলবো বলতো তুমি বলবে বাবারা বাবা ঠিক আছে বলবো আমি যদি বলি দাদারা তুমি কি বলবে কি বলবো দিদি ভাইরা আচ্ছা তাহলে কেমন করে বলবে শোনো কেমন করে বলো মায়েরা ও বাবারা তাহলে মাছ দিদি মা মাছ দিদি মা মাছ হ্যাঁ তাহলে সে হাড়ি তুলে দেবো কেউ চিনতে পারবে না তোমার মনে নেই আমি যাচ্ছি চলে যাও আচল হলো খুলে দিন আমার টাটা চলো আমার টাটা চলো
I'm a shot,
দিন কেমন নাচছে ওই শুক্রকে অরচিত শুক্রকে যাও যাও শুক্রকে তুই এখন পদ্ম পদায় পড়েছ ওই পদ্মের মিনাল ধরে তুই চলে যাও হঠাৎ ধ্যান ভঙ্গ হয়ে গেল কেন তাহলে কি কোনো অমঙ্গল ছায়া নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে মনে হলো যেন কজ্জুর কণ্ঠস্বর এই মুহূর্তে যাবো তুমি অমন করে চিৎকার করছো কেন কি হয়েছে তোমার এই মুহূর্তে সব আমি ধ্যান জেগে বসে দেখবো আমি তোমার কণ্ঠ হস্ত বলিয়ে দিলাম তোমার সমস্ত জায়গা নিবারণ হয়ে গেল ওই শুক্রকে এই মুহূর্তে তোমার উদয়ে পরিণত হবে উদারে পরিণত হওয়ার সঙ্গে সঙ্গে তুমি গর্ভবতী হবে তোমার গর্ভে একটি কন্যা জন্ম গ্রহণ করবে তার নাম রাখবে